তো গাইজ আজকের এই নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এখন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আসলে কোনো ফোনে মেসেজ আসার পরে শব্দ না হলে অর্থাৎ সাউন্ড না আসলে কীভাবে আপনারা সাউন্ডটি অ্যাডজাস্ট করবেন বা ঠিক করে নেবেন। তো আমি এখানে আপনাদেরকে একটি কোড ডায়াল করে দেখাচ্ছি এবং এই কোডটি ডায়াল করলে কিন্তু আমাদের ফোনের মেগাবাইট প্লাস মিনিট ও আদার্স ওয়েস যতগুলো অফার আছে সব কিছু দেখিয়ে দিবে। তো এখানে এখানে একটি মেসেজ আসবে। তো দেখুন এখানে একটি মেসেজ চলে আসছে বাট কোনো শব্দ হয়নি। তো এখন এই শব্দটি আসানোর জন্য আপনাদেরকে এই যে মেসেজের যে এই অপশনটি আছে এখানে যাওয়ার পরে আপনারা সেটিং নামের অপশনটিতে ক্লিক করবেন। তো সেটিংস নামে অপশনটিতে থামেন, একটা ভিডিও বানাচ্ছি। তো সেটিংস নামের অপশনটিতে ক্লিক করে আপনারা এখানে জেনারেল নামে অপশনটি দেখতে পাচ্ছেন। এখানে তারপরে দেখতে পাবেন মেসেজ নোটিফিকেশন। তো মেসেজ নোটিফিকেশন থেকে এটা সবগুলো এনেবল করে দেবেন। আর আরেকটি কাজ যেটা করবেন সেটা হচ্ছে সেটিংসে যাবেন। সেটিংসে যেয়ে আপনার এখানে সাউন্ডের একটি প্রোফাইল পাবেন, অডিও প্রোফাইল, এখানে জেনারেল, তারপর এডিট করবেন। এডিট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিস্টেমি সাউন্ড। এই সিস্টেমি সাউন্ডটা ঠিক আছে কিনা একটু দেখে নেবেন। তো আমি এটা দেখে নিচ্ছি এবং পাশাপাশি আপনার ইনকামিং আউটগোয়িং কল, এছাড়াও আপনারা এখান থেকে আরেকটি কাজ করবেন সেটা হচ্ছে আপনার অ্যাপস স্টোরে যাবেন। অ্যাপস স্টোরে যাওয়ার পরে অ্যাপস স্টোর বলতে অল অ্যাপস যেখানে ইনস্টল থাকে, তো এখানে যাওয়ার পরে মেসেজের এই যে ডাটাটি, এই ডাটা অপশনটি আপনারা ক্লিয়ার করে দেবেন। ওকে, তো দেন আমি এটা ক্লিয়ার করে দিলাম। এখন আমি ট্রাই করে দেখাচ্ছি। তো আমি আবারও সেম আগের পদ্ধতিতে ডায়াল করলাম এটা। জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদেরকে। তো দেখুন এখন মেসেজ আসছে এবং সাউন্ডও হচ্ছে।